হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে পঞ্চম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ের ইউনিট 25-এর যে স্টোরিটা রয়েছে, ওয়াই ডাজ দ্য ফ্রগ ক্রক, সেটি নিয়ে আলোচনা করব। সো আমরা আজকের আলোচনাটা শুরু করে ফেলি। আমাদের লেসন 1, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা খুব চমৎকার একটা ছবি ড্রয়িং করা আছে। এখানে আমরা ব্যাঙ দেখতে পাচ্ছি, অন্যান্য অ্যানিমেলসগুলো দেখতে পাচ্ছি। এখানে র্যাবিট আছে, র্যাট আছে, ফক্স আছে এবং বার্ডস আছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি লিজার্ড, তাই না? সো এদেরকে নিয়ে আমাদের মূলত এই গল্পটা, এবং বুঝতে পারছো এখানে ফ্রগের কথা বলা হয়েছে এবং তার সাউন্ডের সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। আমাদের প্রথম যে লাইনটি সেটি বলছে, হোয়াট সাউন্ড ডাজ আ ফ্রগ মেক? দ্যাট মিনস ব্যাঙ কোন ধরনের আওয়াজ করে? ক্রক ক্রক, মানে হচ্ছে ক্রক ক্রক করে তারা শব্দ করে। ইট ইজ নট আ বিউটিফুল সাউন্ড, এটি শ্রুতিমধুর কোনো আওয়াজ নয়। বাট আ লং টাইম এগো ফ্রগস হ্যাড বিউটিফুল ভয়েসেস, অনেক দিন আগে ব্যাঙের চমৎকার আওয়াজ ছিল। দে কুড সিং মোর বিউটিফুল দ্যান দ্য বার্ডস, তারা পাখির থেকেও খুব ভালো বা খুব চমৎকার গান করতে পারত। এখানে বিউটিফুল বলতে আমরা শ্রুতিমধুরও বলতে পারি, চমৎকারও বলতে পারি, সুন্দরও বলতে পারি। This all changed because of one frog named Blaster. ব্লাস্টার নামক একটি ব্যাঙের কারণে এটি সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। কি বদলে গিয়েছিল সেটি আমরা এখন জানব। Blaster had the most beautiful voice of all the animals. সব প্রাণীর মধ্যে ব্লাস্টারের কি ছিল? মধুরতম কণ্ঠস্বর ছিল। এখানে বিউটিফুলটাকে আমরা শ্রুতিমধুর বা মধুরতম, যেটা ইচ্ছে সেটা বলতে পারি। When he sang, যখন সে গান করত, all the other animals came to hear him. অন্যান্য যে প্রাণীরা তারা তাকে শুনতে আসতো বা তার গান শুনতে আসতো। They enjoyed listening to him. তারা তার গান শুনতে উপভোগ করত। Please teach us how to sing, the animals asked. অন্য প্রাণীরা জিজ্ঞেস করত, আমাদেরকে দয়া করে গান শেখাও বা কিভাবে গান করতে হয় সেটি আমাদের শিখিয়ে দাও। বাট ব্লাস্টার অলওয়েজ আনসার্ড ইন দ্য সেম ওয়ে, কিন্তু ব্লাস্টার সবসময় একইভাবে উত্তর দিত। কি উত্তর দিত? নো নো, না না, মাই ভয়েস ইজ মাইন, আমার কণ্ঠস্বর হচ্ছে আমার নিজস্ব। আই ক্যান নট শেয়ার ইট, হি সেড। ব্লাস্টার বলল, আমি এটা শেয়ার করতে পারি না। শেয়ার করা মানে ভাগাভাগি করতে পারি না। এর পরের যে লেসন 2 and 3-তে যে আলোচনাটা করা হয়েছে, ওয়ান মর্নিং মগজি দ্য র্যাবিট অ্যান্ড প্লাগ দ্য লিজার্ড টক টু দ্য ফক্স অ্যান্ড দ্য র্যাট। একদিন সকালে মগজি নামক একটি খরগোশ এবং প্লাগ নামক একটি টিকটিকি শেয়াল এবং ইঁদুরের সাথে কথা বলছিল। ব্লাস্টার হ্যাজ সাচ এ বিগ বিউটিফুল ভয়েস, শিওরলি হি ক্যান শেয়ার ইট উইথ আস, সেড মগজি। মগজি নামে যে খরগোশটি ছিল সে কি বলল? ব্লাস্টারের সাচ এ বিগ বিউটিফুল ভয়েস, খুব উচ্চ এবং শ্রুতিমধুর কণ্ঠস্বর রয়েছে ব্লাস্টারের। শিওরলি হি ক্যান শেয়ার ইট উইথ আস, সে নিশ্চিতভাবে এটা আমাদের সাথে ভাগাভাগি করে নিতে পারে। দে এগ্রিড, তারা সকলে সম্মত হলো মগজির কথায়। ব্লাস্টার শুড শেয়ার হিজ ভয়েস উইথ দেম, ব্লাস্টারের উচিত, শুড মানে উচিত, ব্লাস্টারের উচিত তার কণ্ঠস্বরটিকে তাদের সাথে ভাগাভাগি করে নেয়া। ইট ওয়াজ সাচ আ বিগ ভয়েস, এটা ছিল খুব উচ্চ একটি কণ্ঠস্বর। মানে হচ্ছে ব্লাস্টার নামে যে ফ্রগটা ছিল তার কণ্ঠস্বরটা ছিল খুবই জোরালো এবং খুবই শ্রুতিমধুর, যেটা ছিল সকল প্রাণীদের থেকে আলাদা। এটাই বুঝিয়েছে বিগ এবং বিউটিফুল ভয়েস এই ওয়ার্ডগুলো প্রয়োগ করার মাধ্যমে। দিস অ্যানিমেল কুড হ্যাভ জাস্ট আ স্মল পিস অফ ইট, প্রত্যেক প্রাণীরই কুড হ্যাভ থাকতে পারত, জাস্ট এ স্মল পিস অফ ইট, এটার খুব ছোট ছোট একটা অংশ থাকতে পারত। ব্লাস্টার কুড শেয়ার হিজ ভয়েস উইথ হিজ অ্যানিমেল, ব্লাস্টার সকলের সাথে তার কণ্ঠস্বরটা ভাগাভাগি করে নিতে পারত। দ্য অ্যানিমেলস টকড অ্যান্ড টক লেট ইন টু দ্য আফটারনুন, প্রাণীগুলো শেষ বিকেল পর্যন্ত কথা বলেই চলেছিল।
They made a plan to take Blaster's voice. তারা ব্লাস্টারের কণ্ঠস্বর কেড়ে নেওয়ার জন্য পরিকল্পনা করেছিল। They decided not to tell the birds. তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা এই কথা পাখিদেরকে বলবে না। But they did not have to tell them. কিন্তু তাদের সে কথা পাখিদের বলতে হয়নি। কেন বলতে হয়নি? The birds were sitting in the tree and they heard the animal's plan. পাখিগুলো গাছেই বসেছিল এবং তারা এই যে প্রাণীগুলো যে আলোচনা করছিল সেই কথাগুলো পাখিরা এই যে এখানে যে চিত্রটা রয়েছে গাছের মধ্যে বসেই তাদের পরিকল্পনা শুনে নিয়েছিল। At midnight, মধ্যরাতে, Black and Moxie quietly went to Blaster's home. ব্ল্যাক এবং মগজি চুপচুপ করে ব্লাস্টারের বাসায় গিয়েছিল বা ঘরে গিয়েছিল। Blaster was sleeping in his bed and without making a sound, they took his voice. ব্লাস্টার তার বিছানায় ঘুমিয়েছিল এবং কোনো শব্দ না করেই তারা তার কণ্ঠস্বরটা নিয়ে নিয়েছিল। They put it into a glass jar. তারা এই কণ্ঠস্বরটিকে একটা কাচের পাত্রে রেখেছিল, যেটা আমরা এই ছবির মাধ্যমে বুঝতে পারছি যে এখানে খরগোশটি কি করেছে, যাকে আমরা বলতেছি মগজি, সে কি করেছে একটা গ্লাস জার, এই যে তার কোলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এই গ্লাস জারের মধ্যে যে ব্লাস্টারের যে কণ্ঠস্বর সেটি তারা রেখে দিয়েছিল। আমরা এরপর আলোচনা করব লেসন 4 নিয়ে। ব্ল্যাক অ্যান্ড মগজি টুক দ্য গ্লাস জার আউটসাইড। ব্ল্যাক এবং মগজি গ্লাস জারটিকে বা কাচের পাত্রটিকে বাইরে নিয়ে এসেছিল। The other animals were waiting. অন্য প্রাণীগুলো অপেক্ষা করছিল। Oh, give me my piece, said the fox. শিয়ালটা কি বলল? যে আমাকে আমার অংশটি দাও। I want my piece, said the rat. ইঁদুরটি বলল আমি আমার টুকরাটি চাই। Suddenly the jar fell into the ground and it broke. হঠাৎ করে কাচের পাত্রটি মাটিতে পড়ে গেল এবং ভেঙে গেল। Blaster's voice and the jar were now in 100 little pieces. ব্লাস্টারের কণ্ঠস্বর এবং গ্লাস জারটি, কাচের পাত্রটি শত শত টুকরায় পরিণত হয়ে গেল। টুকরো আমরা দেখতে পাচ্ছি এবং এই যে কণ্ঠস্বরটা যেটা কিনা সাউন্ডের মতো করে, মিউজিকের সিম্বলের মতো করে দেয়া আছে, এটি হচ্ছে ব্লাস্টারের কণ্ঠস্বর। এরপরে কি বলছে? Oh no, cried Moxie. মগজি বলল, ও এটা কি হয়ে গেল? The animals searched, but they could not find any of the pieces. প্রাণীগুলো খুঁজতেছিল কিন্তু তারা কোনো টুকরাই খুঁজে পাচ্ছিল না। It was too dark and the pieces were too small. এটা ছিল ভীষণ অন্ধকার এবং টুকরাগুলো ছিল খুবই ছোট ছোট। What are we going to do? asked Black. Black জিজ্ঞেস করলো, আমরা কি করতে চলছি? We will come back in the morning, said Moxie. মগজি বলল, আমরা সকালবেলা ফিরে আসব। And all the animals went home without a piece of Blaster's beautiful voice. এবং অন্য সকল প্রাণীরা চলে গিয়েছিল বাড়িতে ব্লাস্টারের শ্রুতিমধুর কণ্ঠস্বরের একটি টুকরা নেওয়া ছাড়াই। They were all very tired from looking for the voice, so they went to sleep. তারা সবাই কণ্ঠস্বর খুঁজতে খুঁজতে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তারা ঘুমিয়ে পড়েছিল। আমরা ফাইনালি গল্পটার একেবারে শেষ ভাগে চলে এসেছি। আমরা এখন আলোচনা করব লেসন 5 and 6 নিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ছবির মধ্যে পাখিগুলো সেই কণ্ঠস্বরগুলোকে ওরা পিক করছে। সো আমাদের এই অংশের আলোচনা বলছে, ইন দ্য মর্নিং অ্যাজ দ্য সান কেম আপ দ্য বার্ডস ওয়েন্ট আউট টু হ্যাভ দেয়ার ব্রেকফাস্ট। সকালবেলা যখন সূর্য উঠলো পাখিরা তাদের সকালে নাস্তা করার জন্য বাইরে আসলো। With their good eyes, the bird saw the little pieces of the beautiful voice on the ground. তাদের সূক্ষ্ম দৃষ্টি দিয়ে
পাখিগুলো ছোট ছোট টুকরাগুলোকে দেখলো। কিসের ছোট ছোট টুকরা? সেই শ্রুতিমধুর কণ্ঠস্বরে যে ছোট ছোট টুকরা যেগুলো মাটিতে পড়েছিল সেগুলো তারা দেখতে পেল। They carefully picked up the pieces. তারা খুব যত্ন সহকারে সতর্কতার সাথে টুকরোগুলোকে তুলে নিল। They did not leave one piece of the beautiful voice behind. তারা সেই শ্রুতিমধুর কণ্ঠস্বরের একটি টুকরাও ছেড়ে আসলো না। That afternoon, the animals finally woke up. ওই বিকেলবেলা প্রাণীগুলো অবশেষে জাগ্রত হলো বা ঘুম থেকে উঠলো। They ran to get the pieces of Bluster's voice. তারা দৌড়ে ব্লাস্টারের কণ্ঠস্বরের টুকরোগুলোকে আনার জন্য গেল। But all they found there was broken glass. তারা গিয়ে দেখতে পেল শুধুমাত্র কাঁচের যে টুকরোগুলো, ভাঙা টুকরোগুলো সেগুলোই পড়ে রয়েছে। They searched and searched. তারা খুঁজতেই লাগলো এবং খুঁজতে লাগলো। But there were no pieces of the voice. কিন্তু সেখানে কণ্ঠস্বরের কোনো টুকরাই ছিল না। Then suddenly, তারপর হঠাৎ করে they heard a beautiful song coming from the trees. তারা হঠাৎ করে খুব শ্রুতিমধুর একটা গান শুনতে পেল যেটি কিনা গাছ থেকে আসছিল। Bluster's voice was coming from the trees. ব্লাস্টারের কণ্ঠস্বর গাছ থেকে আসছে। They looked up and saw the birds singing. তারা তাকালো এবং দেখলো পাখিগুলো গান করছে। And to this day, এবং সেই থেকে এখন অবধি the birds sing with Bluster's beautiful voice. তারা ব্লাস্টারের সেই শ্রুতিমধুর কণ্ঠ দিয়ে গান করছে। And Bluster and all other frogs can only say croak croak. কিন্তু ব্লাস্টার এবং অন্য যে ফ্রগগুলো অর্থাৎ ব্যাঙগুলো রয়েছে তারা কেবল বলতে পারে কি? ক্রক ক্রক। অর্থাৎ তারা শুধু ক্রক ক্রকই করতে থাকে। ব্লাস্টারের এবং অন্য যে ব্যাঙের যে সুন্দর কণ্ঠস্বর ছিল সেটি চলে গেল। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। এর পরের টিউটোরিয়ালটিতে আমি দেখিয়ে দিব কিভাবে করে এই চ্যাপ্টারের প্রশ্নগুলোকে, ট্রু ফলসগুলোকে এবং ফিল ইন দ্য ব্লাঙ্কস আমরা রাখতে পারি বা ম্যাচিং রাখতে পারি, সেগুলো আমরা কিভাবে সমাধান করব। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।